হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পৃথিবীর নাম্বার ওয়ান রিংটোন অ্যাপ্লিকেশন। যে আপনারা হয়তো জীবনে অনেক অ্যাপ্লিকেশন ইনস্টল করেছেন, যে অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে আপনারা কিন্তু সাকসেস হইতে পারেন নাই। আজকে আমি এমন একটা অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দেবো, পৃথিবীর নাম্বার ওয়ান রিংটোন। তো চলুন বন্ধুরা, আমরা মূল কাজে চলে যাই। আমরা সোজাসুজি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আমরা সার্চ বক্সে চলে আসবো এবং এখানে লিখবো আমরা একটু ব্যাক হয়ে আসবো। ব্যাক হয়ে আসার পরে এখানে আমরা লিখব প্লে স্টোরে গিয়ে MOBCUP মব কাপ লেখার পরে আমরা সার্চ দিয়ে দেবো। দেওয়ার পরে এই অ্যাপ্লিকেশনটা প্রথমেই শো করবে। এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করবেন। তো আমি ইনস্টল করে নিয়েছি। আমি ওপেনের উপরে ক্লিক করে এটাকে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখানে কিন্তু আমরা অযথা রিংটোন পেয়ে যাব। এই যে দেখুন, আমরা যে রিংটোনের উপরে ক্লিক করব সেটা কিন্তু বাজবে। এখানে কিন্তু অসংখ্য রিংটোন পাবেন। এই যে দেখুন, এখানে কিন্তু আপনারা অসংখ্য রিংটোন পাবেন এবং আমি একটা সেভ করে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা অ্যাড দেখতে হবে। এরপরে আমরা এই যে দেখুন, ডাউনলোড একটা বাটন রয়েছে নিচে, এই ডাউনলোড বাটনে ক্লিক করব। এই যে দেখুন, সেট এজ রিংটোন, সেট এজ নোটিফিকেশন, সেট এজ অ্যালার্ম, সেট এজ কন্ট্যাক্ট, ডাউনলোড। আমরা সেট এজ রিংটোনের উপরে যদি ক্লিক করে দিই তাহলে আমাদের স্মার্টফোনের মধ্যে রিংটোন হিসাবে এটা ব্যবহার হয়ে যাবে। এবং এখানে আপনারা এই যে দেখুন ওয়ালপেপার, বিভিন্ন ওয়ালপেপার পাবেন। এই যে দেখুন, ওয়ালপেপারের উপরে ক্লিক করলাম, এখানে একটু লোড হবে। এই যে দেখুন, এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন কালারের ওয়ালপেপার সেভ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।